থাকলে একটু আইলাম বিকেলে একটু ভালো লাগে না তো একদম রুমের মধ্যে বইয়ে থাকতে আমি মনে হয় না দেখো ওদিন বিকেলে সাবুন নিলে পারে যেতাম গা আমি তো ওই যে জায়গা বলে আয় তাদের জায়গা আমার ভুল নিয়ে ওই সাথে ঈদগাহ মিদগাহ আছে আমি ঘুরতে যাই তোমার নেই কেরছ আর ভালো লাগে না তো ও হ্যাঁ দিলে তো সবগুলি ও হ্যাঁ তোরা খাওয়াইলাম তুই ফাউটি বেঁধে গেলাম কিচ্ছু নাই হ্যাঁ ডাইরেক্ট